আসসালামু আলাইকুম। ডোজ অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন অর মাত্রা ও ব্যবহার বিধি। কখন কিভাবে এই অ্যান্টিবায়োটিক অ্যাজিথ্রোমাইসিন খাবেন এটি সম্পূর্ণ নির্ভর করবে রোগী এবং চিকিৎসকের উপরে, যেটা আমি সবসময় বলে থাকি। আমি শুধুমাত্র একটি বেসিক ধারণা দিচ্ছি। ট্যাবলেট 250 এবং 500 মিলিগ্রাম রয়েছে এবং সিরাপ 200 মিলিগ্রাম প্রতি 1 চামচের ভিতরে রয়েছে। প্রতি কেজিতে আপনার 10 মিলিগ্রাম ব্যবহার করতে হবে। যদি বাচ্চার ওজন 10 কেজি হয় তাহলে 100 মিলিগ্রাম ব্যবহার করতে হবে। 100 মিলিগ্রাম মানে হাফ চামচ। আর যদি বাচ্চার ওজন হয় 20 কেজি তাহলে আপনি 200 মিলিগ্রাম ব্যবহার করবেন, তার মানে 1 চামচ। বয়স ও ওজন অনুসারে কোন বয়সে কতটুকু খাওয়াবেন তার একটি স্বাভাবিক ধারণা দিচ্ছি। বয়স 6 থেকে 3 বছর, আনুমানিক ওজন 15 থেকে 25 কেজির ভিতরে, তাদের জন্য হাফ চামচ থেকে 1 চামচ। মিলিগ্রামে বললে 2.5 মিলি থেকে 5 মিলি। যাদের বয়স 3 থেকে 7 বছর, আনুমানিক ওজন 26 থেকে 35 কেজি, তাদের জন্য 1 চামচ থেকে 1.5 চামচ। মিলিগ্রামে বললে 5 মিলি থেকে 1.5 মিলি। যাদের বয়স 7 থেকে 11 বছর, আনুমানিক ওজন 36 থেকে 45 কেজি, তাদের জন্য 1.5 চামচ থেকে 2 চামচ। মিলিগ্রামে রূপান্তরিত করলে 1.5 মিলি থেকে 10 মিলি। যদি এই বয়সে কেউ ট্যাবলেট খেতে পারে বা প্রাপ্তবয়স্কদের জন্য 250 মিলিগ্রাম থেকে 500 মিলিগ্রাম দিনে একবার। রোগের উপরে ভিত্তি করে 3 দিন, 5 দিন, 7 দিন অথবা 10 দিন দেওয়া হতে পারে। 100% কার্যকারিতা পেতে খাওয়ার 1 ঘন্টা আগে অথবা 1 ঘন্টা পরে খাওয়া উচিত। রোগের উপরে ভিত্তি করে এই ঔষধের কিছুটা ডোজের পরিবর্তন হয়। সবগুলো ডিসক্রাইবলি বলা সম্ভব না, অনেক সময়ের প্রয়োজন। সংক্ষিপ্ত আকারে তুলে ধরছি যেগুলো মোস্ট কমনলি প্রেসক্রিপশন হয়। প্রাপ্তবয়স্কদের জন্য সাধারণ জ্বর, কাশি, ফ্লু, টাইফয়েড, প্যারাটাইফয়েড, নিউমোনিয়া, শ্বাসনালীর সমস্যা এবং আইবিএস বা পেটের সমস্যা, তাদের জন্য 500 মিলিগ্রামের একটি করে ট্যাবলেট দিনে একবার। ডিউরেশন রোগের উপরে ভিত্তি করে 3 দিন, 5 দিন, 7 দিন বা 10 দিন দেওয়া হতে পারে। এছাড়াও ডায়রিয়া রোগীদের জন্য 500 মিলিগ্রামের 2টি ট্যাবলেট একই সাথে, টোটাল 1 মিলিগ্রাম। এটাকে বুস্টার ডোজ বলা হয়। এর পরবর্তী দিন সকালে একটি, রাতে একটি, এভাবে আর 2 দিন চলবে। এছাড়াও রোগীর উপরে ভিত্তি করে ডোজের পরিবর্তন হতে পারে। এছাড়াও গনোরিয়া রোগীদের জন্য স্বামী এবং স্ত্রী দুইজনই খাবে একসাথে 1000 বা 1 মিলিগ্রামের 500 মিলিগ্রামের 2টি ট্যাবলেট একই সাথে খাবে এবং একটাই মাত্র ডোজ। ব্রণের জন্য এই অ্যান্টিবায়োটিক প্রয়োগ করা হয়। প্রতি সপ্তাহে 3 দিন খাবে, শনি, রবি, সোম, এভাবে 12 সপ্তাহ বা 3 মাস, দিনে একবার।